এই বলটি কে ছিঁড়তে পারবে? আমার গায়ে অনেক শক্তি, আমি এটা অবশ্যই ছিঁড়তে পারবো। এটা অনেক বেশি শক্তিশালী, আমি তো এটা হাত দিয়ে ছিঁড়ে ফেলতে পারবো। এবার কোনোই দিয়ে ট্রাই করি। আমি তো এটা হ্যান্ডকাফ পরে ছিঁড়ে ফেলতে পারি। আরে ধুর, এটা অনেক শক্তিশালী, আমি আমার খেলনা দিয়ে এটাকে ছিঁড়ে ফেলবো। চলো শুরু করি। এটা সত্যি অনেক শক্তিশালী। মেয়ে হলে সাবস্ক্রাইব করো, ছেলে হলে লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করো। আমার কাছে দারুণ একটি উপায় আছে। আরে এর মধ্যে এগুলো কি?